ज्ञान ब्रज जन रंजन यशोदा नंदन ब्रज जन रंजन जमुना तीर वनचारी जमुना तीर वनचारी जय राधा माधव जय कुंज विहारी जयं विष्णुपाद परमहंस परिव्रजाचार्य अष्टतर शत श्री श्रीमशील अभय चरणारविंद भक्ति वेदांत स्वामी शिल प्रभुपाद की जयं विष्णुपाद परमहंस परिव्रजाचार्य अष्टतर शत भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर शिल प्रभुपाद की जय ब्रह्म मध्य गौड़ संप्रदाय आचार्य वृंद की जय ग्रंथश्रेष्ठ श्रीमद भागवतम भागवत गीता की श्री श्री राधा माधव सखीविंद श्रीमन महाप्रभु की जय श्रीमन महाप्रभु की पंचत भगवान की भगवान नरसिंहदेव प्रहलाद महाराज की समवेत गौर भक्त वृंद की निताय गौर प्रेमानंदे हरि हरि ओम अज्ञानतिमिरंधस्य ज्ञानांजनशलाकया चक्षुर्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः श्री चैतन्य मनोहिष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स पदांतिकं वंदे अहम श्री गुरु श्रीयुत पदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादं सहगण ललिता श्रीविशाखान्वितं नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनिते नामिने नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे वंशाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभयेव च पतितानं पावनेभ्य वैष्णवेभ्यो नमो नमः नित्यानंदं नमोस्तुभ्यं प्रेमानंद प्रदायिने कलौ कल्मषनाशाय जह्नवापतये नमो नमः महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नामने गौरतिस्से नमः हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकाकांत राधाकांत नमोस्तुते तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये जय श्री कृष्ण चैतन्य प्रभो नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे ओं नमो भगवते वासुदेवाय ओं नमो भगवते वासुदेवाय ॐ नमो भगवते वासुदेवाय नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयं मदिरं
कृपायसु अभद्रेशु नित्यं भागवत सेवया भागवत उत्तम श्लोके भक्तिर्भवति नैष्टिकी मूकंकर दिवाचालं पंगुलंघैतगिरिं जत्कृपातमं वंदे श्रीगुरुदिनतारिणं परमानंदमाधवं श्रीचैतन्यैश्वरं नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते जयपतकास्वामीति नामिने नमो आचार्यपदाय नीताय कृपापदायिने गौरकथाधामदाय नवरमताय जय श्री गुरुदेव कृष्णकृपा हरे कृष्ण। आज के आमरा श्रील प्रभुपादेर कर्तृक श्रीमद भागवतेर सप्तम स्कंध एकादश अध्याय आदर्श समाज चातुर्वर्ण्य एखान थेके एक आर दुई श्लोक पाठ करे श्रवण करब। प्रथमे श्रील प्रभुपाद अध्यायेर सारांश दिएछेन, एटा पढ़े श्रवण करे तारपर श्लोक पढ़ब। এই অধ্যায়ে সাধারণভাবে মানুষের ধর্ম যা আচরণ করে মানুষ বিশেষ করে পারমার্থিক জীবনে উন্নতি লাভে আগ্রহী হয়ে সিদ্ধি লাভ করতে পারে তা বর্ণিত হয়েছে। প্রহ্লাদ মহারাজের চরিত্র শ্রবণ করে যুধিষ্ঠির মহারাজ অত্যন্ত আনন্দিত হয়ে নারদ মুনির কাছে মানুষের প্রকৃত ধর্ম এবং মানব সভ্যতার সর্বোচ্চ স্তরের বিকাশ স্বরূপ যে বর্ণাশ্রম ধর্ম তার বিশেষ বৈশিষ্ট্য সম্বন্ধে জানতে ইচ্ছা করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ নারদ মুনিকে এই বিষয়ে প্রশ্ন করলে নারদ মুনি তার ব্যক্তিগত মন্তব্য না করে ভগবান নারায়ণের বাণীর উদ্ধৃতি দিয়েছিলেন, কারণ তিনি হচ্ছেন ধর্মের চরম প্রণেতা, ধর্মতো সাক্ষাৎ ভগবৎ প্রণীতম। প্রতিটি মানুষের তিরিশটি গুণ অর্জন করা কর্তব্য, যেমন সত্য, দয়া এবং তপস্যা। ধর্মনীতি অনুশীলনের পন্থাকে বলা হয় সনাতন ধর্ম বা নিত্য ধর্ম। বর্ণাশ্রম ধর্ম ব্যবস্থা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চারটি বর্ণে সমাজকে বিভক্ত করে, তাতে সংস্কারের বিধিও প্রবর্তিত হয়েছে। সমাজের উচ্চবর্ণের মানুষদের যাদের দ্বিজ বলা হয় তাদের সন্তান উৎপাদনের জন্য গর্ভধান সংস্কার পালন করতে হয়। যারা গর্ভধান আদি সংস্কার পালন করেন তাদের বলা হয় দ্বিজ, কিন্তু যারা তা করে না, যারা বর্ণাশ্রম ধর্মের নিয়ম থেকে ভ্রষ্ট তাদের বলা হয় দ্বিজ বন্ধু। ব্রাহ্মণদের মূল বৃত্তি হচ্ছে শিব বিগ্রহের পূজা করা, অন্যদের পূজা করার বিধি শিক্ষা দেওয়া, বেদ অধ্যয়ন করা, বৈদিক শাস্ত্রের শিক্ষাদান করা, অন্যদের থেকে দান গ্রহণ করা এবং অন্যদের দান প্রদান করা, এই ছয়টি বৃত্তির দ্বারা জীবিকা নির্বাহ করাই ব্রাহ্মণদের ধর্ম। ক্ষত্রিয়ের ধর্ম প্রজাদের রক্ষা করা এবং তাদের কাছ থেকে কর সংগ্রহ করা, কিন্তু ব্রাহ্মণদের কাছ থেকে কর গ্রহণ করা নিষিদ্ধ। সরকারে তাই কর্তব্য কৃষ্ণ ভাবনামৃত সঙ্গের সদস্যদের থেকে কর গ্রহণ না করা। ব্রাহ্মণ ভিন্ন অন্য সকলের কাছ থেকে ক্ষত্রিয়রা কর সংগ্রহ করতে পারেন। বৈশ্যদের ধর্ম কৃষি, গোরক্ষা আর বাণিজ্য। আর শূদ্রেরা যারা গুণগতভাবে ব্রাহ্মণ, ক্ষত্রিয় অথবা বৈশ্য হতে পারে না তাদের কর্তব্য উচ্চ তিনটি বর্ণের সেবা করে সন্তুষ্ট থাকা। ব্রাহ্মণদের অন্যান্য বৃত্তির বর্ণনাও করা হয়েছে, যথা শালীন, যাযাবর, শীল ও উচ্ছন। এই চারটি বৃত্তির মধ্যে পূর্ববর্তী অপেক্ষা পরবর্তী বৃত্তি শ্রেষ্ঠতর। নিম্নবর্ণের ব্যক্তির পক্ষে প্রয়োজন না হলে উচ্চবর্ণের ব্যক্তির বৃত্তি গ্রহণ করা উচিত নয়। আপাতকালে ক্ষত্রিয় ভিন্ন অন্য সকল বর্ণই অন্য বর্ণের বৃত্তি গ্রহণ করতে পারে। রীত, শিলঞ্ছনা, অমৃত, অজাচিত, মৃত, যাচ্ছা, প্রমৃত, কর্ষণ এবং সত্যানৃত বাণিজ্য, এর যে কোনো উপায়ে ক্ষত্রিয় ভিন্ন অন্য সকলে জীবন ধারণ করতে পারে। ব্রাহ্মণ অথবা ক্ষত্রিয়ের পক্ষে বৈশ্য এবং শূদ্রের বৃত্তি গ্রহণ করাকে স্ববৃত্তি বা কুকুরের মতো পশুবৃত্তি বলে মনে করা হয়। নারদ মুনি তারপর বর্ণনা করেছেন যে ব্রাহ্মণের লক্ষণ ইন্দ্রিয় সংযম, ক্ষত্রিয়ের লক্ষণ সৌর্য বীর্য, বৈশ্যের লক্ষণ ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের সেবা এবং শূদ্রের লক্ষণ তিনটি উচ্চবর্ণের সেবা। স্ত্রী ধর্ম হচ্ছে অত্যন্ত নিষ্ঠা সহকারে পতির সেবা করা। এইভাবে নারদ মুনি উচ্চ এবং নিম্নবর্ণের লক্ষণ বর্ণনা করে নির্দেশ দিয়েছেন যে সকলেই যেন তাদের কুল পরম্পরা প্রাপ্ত বৃত্তি অনুসরণ করে। মানুষ সহসা তার স্বভাবজ বৃত্তি ত্যাগ করতে পারে না এবং তাই নির্দেশ দেওয়া হয়েছে যে মানুষ যেন ধীরে ধীরে নির্গুণতা প্রাপ্ত হয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের লক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাই সেই সমস্ত লক্ষণ অনুসারেই মানুষের বর্ণ নির্ধারিত হবে, জন্ম অনুসারে নয়। নারদ মুনি এবং অন্যান্য সমস্ত মহাজনেরা জন্ম অনুসারে বর্ণ নির্ধারণ করতে কঠোরভাবে নিষেধ করেছেন। শ্লোক এক, এটি আমি খালি পড়ে যাচ্ছি, এরপরে বোর্ডে দ্বিতীয় নম্বর শ্লোক লেখা আছে।
তারপরে পড়ব। শ্রী শুকোবাচ শ্রুতহিত্বম সাধু সাধু সবাজিতম মহতম আগ্রণ্যম উরু ক্রমাত্মনঃ যুধিষ্ঠিরম দৈত্যপতে মুদান্বিতঃ প্রপচ্ছ ভূয়স্তন্যম স্বয়ম্ভুবঃ। অনুবাদ, সুখদেব গোস্বামী বললেন, ব্রহ্মা শিবাদী মহাজনদের আদরণীয় প্রহ্লাদ মহারাজের চরিত্র শ্রবণ করে মহাত্মাদের অগ্রগণ্য যুধিষ্ঠির মহারাজ অত্যন্ত প্রীত হয়ে পুনরায় ব্রহ্মার পুত্র নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন। শ্লোক দুই, এটি বোর্ডে লেখা আছে। শ্রী যুধিষ্ঠির উওয়াচ ভগবান সত্তু ইচ্ছামি নীলাং ধর্মং সনাতনম বর্ণাশ্রম চারজুতম যৎপুমান বিন্দতে পরম। শ্রী যুধিষ্ঠির উওয়াচ ভগবান সত্যম ইচ্ছামি নীলাম ধর্মম সনাতনম বর্ণাশ্রম আচারযুতম যৎপুমান বিন্দতে পরম। শ্রী যুধিষ্ঠির উওয়াচ ভগবান সত্যম ইচ্ছামি নীলাম ধর্মম সনাতনম বর্ণাশ্রম চারযুতম যৎপুমান বিন্দতে পরম। আপনারা বলুন। শ্রী যুধিষ্ঠির উওয়াচ ভগবান সত্যম ইচ্ছামি নৃণাম ধর্মম সনাতনম বর্ণাশ্রম চারযুতম যৎপুমান বিন্দতে পরম। শ্রী যুধিষ্ঠির উওয়াচ ভগবান সত্যম ইচ্ছামি নৃণাম ধর্মম সনাতনম বর্ণাশ্রম আচারযুতম যৎপুমান বিন্দতে পরম। শ্রী যুধিষ্ঠির উওয়াচ ভগবান সত্যম ইচ্ছামি নীলাম ধর্মম সনাতনম বর্ণাশ্রম আচারযুতম যৎপুমান বিন্দতে পরম। শিল প্রভুপাত কর্তৃক শব্দার্থ অনুবাদ এবং তাৎপর্য। শ্রী যুধিষ্ঠির উওয়াচ মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করলেন, ভগবান হে প্রভু সত্যম শ্রবণ করতে ইচ্ছামি ইচ্ছা করি নৃণাম মানব সমাজের ধর্মম ধর্ম সনাতনম সকলের পক্ষে পালনীয় নিত্য ধর্ম বর্ণ আশ্রম আচারযুতম যা চতুর্বর্ণ এবং চতুরাশ্রমের ভিত্তিতে প্রতিষ্ঠিত যত যা থেকে পুমান মানুষ বিন্দতে শান্তিপূর্ণভাবে উপভোগ করতে পারে পরম পরম জ্ঞান যার দ্বারা ভগবত ভক্তি লাভ করা যায়। অনুবাদ, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে প্রভু যে ধর্ম থেকে মানুষ জীবনের পরম লক্ষ্য ভগবত ভক্তি প্রাপ্ত হয় আমি আপনার কাছে সেই ধর্মের কথা শুনতে চাই। মানুষের বৃত্তি অনুসারে মানব সমাজকে সামাজিক এবং আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে নিয়ে যায় যে বর্ণাশ্রম ধর্ম সে সম্বন্ধে আমি শুনতে চাই। তাৎপর্য, সনাতন ধর্মের অর্থ হচ্ছে ভগবত ভক্তি। সনাতন শব্দটির অর্থ নিত্য, অর্থাৎ যা সমস্ত পরিস্থিতিতেই অপরিবর্তিত থাকে। আমরা ইতিপূর্বে অনেকবার জীবের নিত্যবৃত্তি সম্বন্ধে বিশ্লেষণ করেছি। প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু তার বিশ্লেষণ করে বলেছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। কেউ যদি তার সেই স্বরূপ থেকে ভ্রষ্ট হয় তবুও সর্ব অবস্থাতেই সে ভগবানের সেবকই থাকে, কারণ সেটি তার নিত্য স্থিতি। তবে ভগবানের সেবা করার পরিবর্তে সে ভগবানের বঙ্গাম শক্তির মায়ার দাসত্ব করে। তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অনর্থক মায়ার দাসত্ব করার পরিবর্তে ভগবানের সেবা করার শিক্ষা মানব সমাজকে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাই যে প্রতিটি মানুষ পক্ষী পশু
প্রতিটি জীবই কারণাকার সেবায় যুক্ত। দেহের পরিবর্তন হলেও অথবা ধর্মের পরিবর্তন হলেও প্রতিটি জীব সর্বদাই কারণাকার সেবায় যুক্ত থাকে। তাই এই সেবা করার বৃত্তিকে বলা হয় সনাতন ধর্ম। এই নিত্য ধর্মটি বর্ণাশ্রম অবস্থার মাধ্যম ব্যবস্থার মাধ্যমে অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি বর্ণ এবং ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস এই চারটি আশ্রমের ভিত্তিতে সংগঠিত করা যায়। তাই যুধিষ্ঠির মহারাজ মানব সমাজের মঙ্গলের জন্য নারদ মুনির কাছে সনাতন ধর্মের তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করেছেন। হরে কৃষ্ণ। এখানে প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। জয় শ্রীল প্রভুপাদ কি। হরে কৃষ্ণ। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মাতৃভাষা বাংলা নয়, ভুল ত্রুটি হবে এবং সবাই যাতে আশীর্বাদ করুন। হয়তো হরি কথা বলতে গিয়ে বহুত উচ্চ আদর্শের কথা বলি যেটা জীবনে প্রয়োগ করতে পারি না, আপনারা আশীর্বাদ করুন যাতে জীবনে প্রয়োগ করতে পারি। হরে কৃষ্ণ। এটি আজকে নূতন অধ্যায়, আদর্শ সমাজ চাতুর্বর্ণ্য, এই বিষয়ে এক নম্বর দু নম্বর শিল প্রভুপাদের তাৎপর্য সহ। প্রথম শ্লোকে গুরুত্বপূর্ণ জিনিস, এখানে সুখদেব গোস্বামী বললেন যে মহারাজ যুধিষ্ঠির প্রহ্লাদ মহারাজের চরিত্র শ্রবণ করে অত্যন্ত প্রীত হয়েছিলেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কি, যারা ভগবানের ভক্ত তারা ভক্তের জীবনী শুনে অত্যন্ত আনন্দ পান, খুব আনন্দ পান আর কি, অত্যন্ত প্রীত হন, মানে এত প্রীত হয়েছিলেন যুধিষ্ঠির মহারাজ। এবং ভক্তের প্রতিদিন ভক্তের জীবনী শোনা কর্তব্য, দরকার। কবিরাজ গোস্বামী যে মহাপ্রভুর স্কন্ধ বর্ণনা, নিত্যানন্দপুর স্কন্ধ মানে শাখা বর্ণনা, মহাপ্রভুর শাখা বর্ণনা, অদ্বৈত আচার্য প্রভু গদাধরপুর শাখা বর্ণনা করে বলছেন, যাশবার মানে এই সমস্ত ভক্তদের চরিত্র শ্রবণ করলে কি হয়। হ্যাঁ, যাশবার কৃপাতে পাই চৈতন্য চরণ, খালি শ্রবণ শুনলেই মানে মহাপ্রভু চরণ মিলে। যাশবার চরিত্র শ্রবণে কি হয়, ভববন্ধন বিমোচন, ভববন্ধন বিমোচন হয়ে যায় খালি ভক্তের জীবনী শ্রবণ করলে। গুরুত্বপূর্ণ এই যে যুধিষ্ঠির মহারাজ অত্যন্ত খুশি হয়েছে, খুশি হয়ে জিজ্ঞাসা করছেন, কি জিজ্ঞাসা করছেন, না এই যে মানব সমাজের বৃত্তি অনুসারে মানব সমাজকে যে সামাজিক আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে নিয়ে যায় যে বর্ণাশ্রম ধর্ম, সেই সম্বন্ধে আমি শুনতে চাই। এরপরে কি বলছেন, যে মানব সমাজকে যে জিনিস এগিয়ে নিয়ে যায় আস্তে আস্তে ধীরে ধীরে বর্ণাশ্রম ধর্ম শুনতে চাই। এখানে দেখুন যুধিষ্ঠির মহারাজ একটা মহান গুণ কি, না আমি শুনতে চাই, মানে কত আগ্রহী। দেখুন যুধিষ্ঠির মহারাজ মহাভাগবত হরিদাস বর্জ্য, মানে হরিদাস, তিনজন হরিদাস আছে তার ভিতরে যুধিষ্ঠির মহারাজ একজন, কত বড় ভক্ত, ভগবানের মহান ভক্ত, ধর্মরাজ, উনি কী করছে, আমি আরও শুনতে চাই, মানে কত আগ্রহ, লৌল্যম, শুনতে চাই। যেরকম একটা এই কথা প্রসঙ্গে আমরা জানতে পারি, গীতার প্রথমে শুরুতে দেখুন গীতা শুরু হয়েছে ধৃতরাষ্ট্র উবাচ। ধৃতরাষ্ট্র নামটা থেকে বোঝা যায় যে রাজ্য বা রাষ্ট্রকে আঁকড়ে ধরতে চেয়েছিল অন্যায়ভাবে, বিশালভাবে। তথাপি দেখুন এই এই পবিত্র গ্রন্থ সাক্ষাৎ গীতা স্টার্ট হয়েছে ধৃতরাষ্ট্র দিয়ে। এখানে কে প্রশ্ন করতে পারে কেন ধৃতরাষ্ট্র দিয়ে স্টার্ট হলো, এখানে উত্তর হচ্ছে এটা যে ধৃতরাষ্ট্রের একটা ভালো গুণ ছিল, উনি না শুনতে চাইতেন, এই জন্যে তার নামটা আগে দিয়ে স্টার্ট আর কি, ধৃতরাষ্ট্র ওয়াজ। এটা হচ্ছে হেভি মানে খুব ভালো গুণ। আচ্ছা, শুনতে চাইতেন বলে কিন্তু পরবর্তীকালে যদিও সে শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়ে উঠতে পারেনি কিন্তু সে মুক্তি লাভ করেছিল, কেন বিদুর আসছে যখন বলছিলেন তখন শুনেছেন। কিন্তু এখানে যুধিষ্ঠির মহারাজ দেখুন কত মহান ভক্ত, উনি শুনতে চাইছেন, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কি শুনতে চাওয়া। এবং আমরা জানি নববেদা শুরু শ্রবণ থেকে, এবং ছিল জীব গোস্বামী প্রভু বলছেন যে আমরা ভগবানের কতটা কৃপা লাভ করেছি কী করে বুঝবো, আমাদের শ্রবণে যতটা আসক্তি শুনতে কতটা ভালো লাগে এইরকম আর কি, মানে কতটা আসক্তি ছিল। বিজয়ধ্বজ শ্রী সম্প্রদায় একজন আচার্য, উনি বলছেন যে যে শাস্ত্র ভালো করে বুঝেছে তাকে তার নারায়ণ মুক্তি দিবে, এইভাবে বলছেন আর কি, যে এই জন্য মানে শ্রবণটা কত গুরুত্বপূর্ণ। এবং যদি আমাদের যত মহান ভক্ত, আপনি দেখবেন কত মহান ভক্তগণ বসে শ্রবণ করছেন, প্রভুপাদও এইরকম তার শিষ্যরা ক্লাস দিতেন এরকম বসে শ্রবণ করতেন, মানে শুনতে আগ্রহী। এবং প্রভুপাদ নিজের গ্রন্থ নিজে লিখেছেন কিন্তু প্রভুপাদ এটা শুনতেন, খুব আনন্দ আস্বাদন করতেন প্রভুপাদ। এটা হচ্ছে কি, মানে যারা
মানে রাধা মাধবের আমার উপরে কতটা কৃপা, আমি রাধা মাধবের কথা শুনতে কতটা আমি আসক্ত, এটা আর কি। যথেষ্ট মাঝে এখানে দেখতে পেয়েছেন যে যেরকম উড়িয়াতে একটা আছে যে তত্ত্ব জানিলে তুটে ভ্রান্তি, ভব সাগরও তরি জানতি। কেউ যদি এই সিদ্ধান্ত কিছু ভালো করে জানতে পারে তাহলে যে ভ্রান্তি যার ফলে আমরা এই জগতে আছে, বিভিন্ন ভ্রান্তি যারা অনর্থ ভিতরে পড়ছে, অসতৃষ্ণা, হৃদয় দৌর্বল্য, এইসব মানে থেকে মুক্ত হয়ে যাবে, আসি ভবসাগর থেকে উদ্ধার লাভ করবে। যেটা কবিরাজ গোস্বামী, শ্রীল কবিরাজ গোস্বামী প্রভু বলছেন যে সিদ্ধান্ত বলিয়া চিত্তে না কর অলস, তবে যাই কৃষ্ণ লাগে সুদৃঢ় মানুষ। এই সিদ্ধান্ত বলে চিত্তে তুমি অলস করা উচিত নয়, এটা ভালো করে শুনতে হবে। কবিরাজ গোস্বামী যেটা বলছেন মানে এই চৈতন্য চৈতন্য লিখতে গিয়ে ওনার মনে হয়তো কেউ প্রশ্ন করতে পারে, আচ্ছা গোস্বামী আপনি যে লিখছেন মানুষ বুঝতে পারবে তো না? কবিরাজ গোস্বামী এখানে লিখছেন যা শুনে বা না শুনে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ উপজীব প্রীতি, জানিবে রসের রীতি, শুনলেই বড় হয় হিত। খালি শুনেন আপনি, আপনি যদি নাও বুঝতে পারেন তাহলে আপনি শুনুন এই চৈতন্য চরিতামতো, তাহলে কি বুঝতে পারবে আপনি? শুনে যে শুনে বা না শুনে কেউ শুনিতে শুনতে কি অদ্ভুত চৈতন্য চরিত, মহাপ্রভুর জীবন চরিত কি অদ্ভুত। আর শুনলে কি হবে, মানে কৃষ্ণ উপজীব প্রীতি, কৃষ্ণ চরণে প্রীতি আসবে, তাই না? আমার তো আচ্ছা আমি আগে কিছু জানতাম না বিষয়ী, কিন্তু শোনার ফলে মহান মহান ভক্ত, শোনার ফলে যদিও ভক্ত হতে পারিনি কিন্তু ভক্ত হওয়ার আশা পোষণ করছি। কেন না, শোনার ফলে শ্রবণটা এত গুরুত্বপূর্ণ, শুনলেই কৃষ্ণ উপজীব প্রীতি, জানিবে রসের রীতি, কৃষ্ণ ভক্তি রস কত উজ্জ্বল উন্নত, সে রস জানতে পারবেন, আর শুনলেই বড় হিত। এই যে শোনার কত গুরুত্বপূর্ণ, যুধিষ্ঠির মহারাজ শোনার জন্য কত বাসনা করেছেন। আচ্ছা এরপরে নেক্সট যে প্রসঙ্গ আজকে মূল প্রসঙ্গ, সে প্রসঙ্গে ফিরে আসবো। জয় শ্রী শ্রী ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজ কি জয়। যে বর্ণাশ্রম ধর্ম, এই এখন বহুদিন ধরে বর্ণাশ্রম ধর্ম সম্বন্ধে আলোচনা হবে, ডিটেলস বর্ণনা করা আছে, এবং ছিল প্রভুপাদ এখানে বলছেন তাহলে এখানে বর্ণাশ্রম ধর্ম কি, কেন গঠন করা হয়, যে বর্ণাশ্রম ধর্ম পালন না করলে কি হয়, এই নিয়ম ভাঙ্গ করলে কি হয়, বা আমরা বর্ণাশ্রম ধর্মকে যদি ডিঙ্গিয়ে যেতে চাই তাহলে কি হয়, এটা তো বিশাল বড় টপিক্স, যতটা সময় হয় ততটা আলোচনা করার চেষ্টা করব। বর্ণাশ্রম ধর্ম এটি ছিল প্রভুপাদ বলছেন যে এটি একটি সিস্টেম, সামাজিক সিস্টেম, যার মাধ্যমে মন আস্তে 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 ভগবান কৃষ্ণের চরণের প্রতি আসক্ত হয়। এবং কেউ বলতে পারে, ছিল প্রভুপাদ লেকচারে বলছেন দেখুন এটা কোনো কৃত্রিম জিনিস নয়, এটা হচ্ছে প্রাকৃতিক, প্রতিটা সমাজে এটা থাকবেই, কেন থাকবে বলছে এই জড় সভ্যতা মানে ত্রিগুণের দ্বারা পরিচালিত হচ্ছে। ওই জন্য আপনি চিন্তা করবেন না যে প্রতিটি মানুষ সমান স্তরের হবে, বিভিন্ন চেতনা, বিভিন্ন চেতনা পরিপ্রেক্ষিত হবে, এই জন্যে সবাইকে তো সমান করা যাবে না। ওই জন্যে এই সমাজকে খুব সুন্দরভাবে কৃষ্ণের সন্তুষ্টি বিধানার্থে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাক্ষাৎ ভগবান এই বিধি প্রণয়ন করেছেন। এবং বৈদিক সভ্যতা মানেই এই বর্ণাশ্রম ধর্ম বা সনাতন ধর্ম। প্রভুপাদ বলছে হিন্দু শব্দটা কোথাও ছিল না, হিন্দুটা মুসলিমরা দিয়েছেন, এই সিন্ধু নদীর অপর পারে যারা বাস করতো মুসলিমরা বলতো, ওরা প্রভুপাদ বলছেন ওরা কি করতেন, এসকে ওরা এইচ উচ্চারণ করে, সিন্ধু ওই এস জায়গায় এইচ বসে দিলে হিন্দু হয়ে যাবে। প্রভুপাদ বলছেন কোথাও আপনি বৈদিক শাস্ত্রে হিন্দু শব্দটা দেখতে পাবেন না, এটা হচ্ছে সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্ম। আর বর্ণাশ্রম ধর্মটা এটা স্বাভাবিক, যেরকম এই বডি, প্রভুপাদ লেকচারে বলছেন যেরকম বডি, বডির দেখুন ব্রেন বিভাগ আছে, হাত বিভাগ আছে, বেলি পেটের বিভাগ আছে, পায়ের বিভাগ আছে, এটা স্বাভাবিক, এবং সবাই কোঅপারেট করছে যাতে বডিটা মেনটেন হয়। সেরকম সমাজকে এই চারটি ভাগে বিভক্ত করছে ভগবান, চারে তেরোতে বলছেন চতুর্বর্ণ মায়া সিস্টেম গুণাকর্ম বিভাগসহ তৎসম কর্তার অপিমা বৃদ্ধ অপকর্তা অব্যম। যে ভগবান নিজে বলছেন যে চার বর্ণ ভগবান সৃষ্টি করেছেন যাতে সমাজটা খুব সুন্দরভাবে চালিত হয়। আর প্রভুপাদ বলছেন এ কেউ যদি বলতে পারে দেখো আমি এই বডির এইটা খুব খারাপ অংশ, খালি খেতে চাই সবসময়, এত খুব খরচা, এটা কেটে ফেলি, প্রভুপাদ একটা লেকচারে বলছেন, তাহলে কী হয় বডিটা ডেড হয়ে যাবে। সেরকম সমাজে যদি বলা হয় ব্রাহ্মণ দরকার নাই, বর্তমান সমাজে যা পরিস্থিতি ব্রাহ্মণের দরকার নাই, তাহলে কী হবে সমাজটা ডেড, বর্তমান সমাজটা হচ্ছে মৃত সমাজ। এই জন্য কী দরকার, ব্রাহ্মণের দরকার, আর সেটা হচ্ছে কৃষ্ণ ভাবনামূর্ত সোসাইটি, এটা মানে সমাজকে ব্রাহ্মণ সাপ্লাই করছে, প্রভুপাদ এটা বারবার বলছেন। এবং এই বর্ণাশ্রম ধর্ম কত গুরুত্বপূর্ণ, সাক্ষাৎ ভগবান রামচন্দ্র তার একটা ঘটনা লীলার মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন যে বর্ণাশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি গুরুত্বপূর্ণ, একবার
একটি ঘটনা, একটা ব্রাহ্মণ তার একটা মৃত পুত্রকে নিয়ে আসছে, ছোট শিশু নিয়ে আসে। খুব কান্না করতে করতে ব্রাহ্মণটা আসছে, বয়স্ক ব্রাহ্মণ, এসে ভগবান রামচন্দ্রের দরজার সামনে হাজির, বিশাল কান্না করছে, জয় শ্রী শ্রী রাধা মাধব সখীবৃন্দ শ্রীমন মহাপ্রভু গিরিরাজ গোবর্ধন কি জয়, বিশাল কান্না করছে। বলছে আমি কি আগের জন্মে কি পাপ করেছিলাম, আমার এই ছোটো ছেলেটা মরে গেল, 14 বর্ষ হয়নি এখন, না এটা আমার পাপ নয়, প্রভাব ভক্তি আর কি, মানে বিশাল, মানে পুত্র শোক, এই জগতে সব থেকে বড় শোক যে পুত্র শোক। যা হোক, আর যারা ভগবানকে প্রাণের থেকে ভালোবাসে তার পুত্র শোকও ভুলে যায়, সারোহাটা যাতে থেকে পেতে পারি আমরা, যা হোক। তখন সে বলছে যে এটা যে ভগবান রামচন্দ্রের দোষ, এরকম অনেকবার কমপ্লেন করছে আর কি, লাস্টে রেগে, কেন না, রাজা যদি কোনো অনাচার করে বা রাজা যদি তার রাজ্যে কোনো অনাচারকে সহ্য করে, কোনো প্রতিবিধান না করে, তাহলে সে রাজ্যে বিশৃঙ্খল হবেই। এই জন্যে হে রামচন্দ্র, আপনি যদি আমার এই মৃত পুত্রকে ফিরিয়ে না দেন, তাহলে আমি আর আমার স্ত্রী আপনার দরজার সামনে প্রাণ আত্মহত্যা করব, আর আপনাকে ব্রহ্মহত্যা প্রলাপ লাগবে। তখন ভগবান রামচন্দ্র শুনেছে ভিতর থেকে, উনি এসেছে, সাথে সাথে কি করেছে, উনার সব উপদেষ্টা মণ্ডলী রেখে, দেখুন ভগবান রামচন্দ্রের উপদেষ্টা মণ্ডলী দেখুন, বলছে একজন ব্যক্তি, আচ্ছা উনি তো ভগবান, বলছে কীরকম তার উপদেষ্টা মণ্ডলী, কার সাথে সঙ্গ করেন তার থেকে বুঝতে পারেন সে ব্যক্তিটা কীরকম। তার উপদেষ্টা মণ্ডলী কে কে ছিল, না ছিল কশ্যপ মুনি, জাবালি, গৌতম, মৌদগল্য, নারদ মুনি, মহান মহান ব্যক্তিত্ব সব, ওনার উপদেষ্টা মণ্ডলী সবাইকে ডেকেছে, ভগবান রামচন্দ্র সম্মান করছেন যে এই ব্যাপার কী করা যায়, ভগবান জানে তথা লীলা প্রকাশ করছেন কী করা যায়। দেখুন ভগবান এখানে বর্ণাশ্রম ধর্ম শিক্ষা দিচ্ছে, দেখুন সাক্ষাৎ ভগবান, কিন্তু ব্রাহ্মণ থেকে আমরা কোথায় থেকে পরামর্শ নেই, সাধারণত ব্রেন আমাদেরকে বুদ্ধি দেয়, যদি পরোক্ষভাবে ব্রেন গুরু বৈষ্ণব দ্বারা কন্ট্রোল হয় তাহলে ঠিক আছে। তখন ভগবান রামচন্দ্র কী করা যায়, তখন নারদমুনি বলছেন দেখুন এই যে এই সমস্যার কারণটা আমি বলছি, সপ্তযুগে মানুষ পারমার্থিকভাবে অত্যন্ত উন্নত ছিল, এই জন্যে ওই সময় বর্ণাশ্রম প্রথা থাকলেও কোনো কাজেই লাগত না, মানুষ এত পারমার্থিকভাবে উন্নত, সবাই মানে সুবর্ণ যুগ, সবাই মানে জ্ঞান ভক্তিন্বিত, সবাই মুক্তি পেত। তৃতীয় যুগে কী হলো, বর্ণাশ্রম ধর্ম অ্যাকচুয়ালি কার্যকারী করতে শুরু করেছে, তখন কার্যকারী হতে শুরু করলেও সেই সময় ক্ষত্রিয়রা খুব উন্নত চেতনা সম্পন্ন ছিল, ওই জন্যে ব্রাহ্মণ তপস্যা করতে পারত, ক্ষত্রিয়রা তপস্যা করতে পারত, কিন্তু যখন দ্বাপর যুগ স্টার্ট, দ্বাপর যুগ হবে বা হলো, তখন যদি তৃতীয় যুগের কথা উনি জাস্ট ইয়ে বলছেন, দেখো তখন কী হবে না, ধর্মের বহুত অধপতন হবে, তখন কী হবে, ক্ষত্রিয় বৈশ্য পর্যন্ত তপস্যা করতে পারবে, কিন্তু ক্ষত্রিয়কে খুব স্ট্রিক্টভাবে মানা করা আছে তপস্যা করার জন্য, নারদ মুনি বলছেন ভগবান রামচন্দ্রের কাছে। আর কলিযুগে ধর্ম এত অধপতন হয়ে যাবে সবাই তপস্যা করতে পারবে, কেন না, এখানে উপযুক্ত ব্রাহ্মণ বৈশ্য শূদ্র কেউ থাকবে না, তখন আর আপনার এই রাজ্যে কোনো শূদ্র খুব কঠোর তপস্যা করছে, এই যে অনাচার করছে, শূদ্রকে সম্পূর্ণ মানা করা আছে, এখানে কেউ প্রশ্ন করতে পারে শূদ্রকে কেন মানা করা আছে শাস্ত্রে তপস্যা করার জন্য, এটা তৃতীয় যুগের কথা, কেন মানা করা আছে, না যেরকম একটা ঘটনা নিলে আমরা বুঝতে পারবো, একলব্য, একলব্যকে দ্রোণাচার্য কেন শিক্ষা দিতে মানা করেছিল, এখানে বৈষ্ণব আচার্য যখন টিকা দিচ্ছেন, অ্যাকচুয়ালি একলব্য যেহেতু ওইটা শিখলে না, উনি যেহেতু ক্ষত্রিয় ছিল না, শিখলে ভুলভাবে প্রয়োগ করবে শিক্ষাটাকে, আমরা তার প্রমাণ পরবর্তীকালে আমরা মহাভারতে দেখতে পাই। এবং দ্বিতীয়ত কী, যখন অযোগ্য পাত্রতে কোনো এইরকম বিদ্যা বা খুব জ্ঞানের ইয়ে আসবে তখন তার অহংকার হবে, এইটা একটা দুটো কারণ ছিল। সেইভাবে শূদ্রকে স্ট্রিক্ট মানা করা ছিল, নারদ বলছে যে প্রভু কোন শূদ্র খুব কঠোরভাবে তপস্যা করছে, আর আপনি খুব তাড়াতাড়ি এর প্রতিকার বিধান করুন, নাহলে কী হবে প্রভু, যে রাজা এই এর প্রতিকার বিধান করে না তার রাজ্যে ধর্মকে প্রশ্রয় দেয় তাদের নরক গতি হয়। তখন ভগবান রামচন্দ্রের সাথে সাথে কী করলো, ভরত মহারাজ এবং লক্ষ্মণকে ডাকলো, রাজ্যের সম্মুখ সম্পূর্ণ দায়িত্ব দিল, দিয়ে মানসে পুষ্পরথকে স্মরণ করলো, পুষ্পরথ আসলো, পুষ্পরথকে প্রভু বসলেন, বসে উনি গমন করলেন উত্তর দিকে, কিন্তু উত্তর দিকে কোনো কিছু কথা দেখতে পেলেন না, তার পশ্চিম দিকে গেলো দেখতে পেলেন না, এখন পূর্ব দিকে যায় তখন দেখলে বিশাল বড় একজন পর্বতের পাদদেশে একটা হ্রদের কাছে একটা শূদ্র মাথা নিচু করে খুব কঠোর তপস্যা করছে। ভগবান রামচন্দ্র জিজ্ঞাসা করছে, তখন জিজ্ঞাসা করছে আপনি কে, আপনি কোন বংশ উদ্ভব, আপনি বা কী উদ্দেশ্যে একটা কঠোর তপস্যা করছেন। দেখুন ভগবান নিজে জিজ্ঞাসা করছেন, কিন্তু সে অসম্মান সূচকভাবে বলছেন, আমি একটি শূদ্রের সন্তান শুম্ভক, আমার নাম শুম্ভক, আমি স্বর্গপ্রাপ্তির উদ্দেশ্যে কঠোর তপস্যা করছি। এই কথাটা শেষ না হতে না হতে ভগবান রামচন্দ্র তার তীর দিয়ে তার মাথা কেটে দিলেন, আর যাতে সাথে মাথা কেটে দিল সাথে সাথে সাধু সাধু বলে
শব্দ হলো এবং আকাশ থেকে দেবতারা বাড়ি বর্ষণ পুষ্প বর্ষণ করলেন এবং সমস্ত দেবতারা সেখানে প্রকট হয়ে গেছে। কারণ ইন্দ্র বলছে, প্রভু আপনার উপরে আমার অত্যন্ত সন্তুষ্ট, আপনি এই জগতে প্রতিষ্ঠা করলেন, কেউ অনাচার মাধ্যমে ধর্মের বিধান উল্লঙ্ঘন মাধ্যমে কেউ স্বর্গপ্রাপ্ত হতে পারে না, খুব সুন্দর। তখন ভগবান প্রভু তো লীলা করছেন, তখন বলছে প্রভু ইন্দ্রকে বলছেন, যদি আপনি সত্যি সত্যি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে ওই ব্রাহ্মণ পুত্রকে আপনি জীবন দান করুন। বলছে প্রভু আপনাকে বলতে হবে না, যে মুহূর্তে ওনার মাথাটা মাটিতে পড়ে গেছে, কেটে গেছে, সেই মুহূর্তে ওনার জীবন ফিরে এসেছে, উনি এখন তার বাবা মার সঙ্গে মিলিত হয়েছে ওই ছেলেটা। এইভাবে প্রভু রামচন্দ্র এখানে কী শিক্ষা দিলেন, যারা শূদ্র কুল উদ্ভূত সাধারণত কী হয়, আমরা কর্মফলে এইভাবে পাই, তখন তারা কী করবে, উচ্চতর ইয়ের সেবা করবে, সেবা করার মাধ্যমে নিষ্পাপ হবে, তারপর আস্তে আস্তে এইভাবে তার জীবনে পরাগতি লাভ করবে। এবং ভগবান রামচন্দ্র এই যে বর্ণাশ্রম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য এবং এটা সাবধান করার জন্য ভগবান এই লীলাটা প্রকাশ করলেন। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে সাক্ষাৎ ভগবান নিজে কত গুরুত্ব দিচ্ছেন এই বর্ণাশ্রম ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। এবং এই বর্ণাশ্রম ধর্ম দেখুন চেতনা অনুসারে কীভাবে গঠিত হয়, চেতনা অনুসারে গঠিত হয়। যেমন প্রথম ব্রাহ্মণ, ব্রাহ্মণ দেখুন শূদ্র, শূদ্র চেতনা কীরকম, সে আজকে খেটে দিবে, আজকে জনেই চিন্তা করবে, কালকে জন আর চিন্তা করবে না। তারপরে শূদ্র গেল বৈশ্য, বৈশ্য কীরকম, বৈশ্য চিন্তা করবে একটা সিজন বা একটা বর্ষ, কি এটা করব, কি বিজনেস করব, একটা বর্ষ জন্য লাভ হয়ে যাবে, সাধারণত বৈশ্যের এটা চিন্তা। ক্ষত্রিয় একটা জীবনের জন্য চিন্তা করে, সাধারণত আমি এমনভাবে থাকবো, এমনভাবে সুরক্ষা করব, আমার রাজ্যটা একটা জীবনের জন্য সুরক্ষা থাকবে অ্যাটলিস্ট। কিন্তু ব্রাহ্মণ, ব্রাহ্মণ এগুলো চিন্তা করে না, ব্রাহ্মণের চিন্তা অত্যন্ত উন্নত স্তরের, ব্রাহ্মণের চিন্তা, ব্রাহ্মণ মানে এখানে ভক্তের কথা, খুব ভালো করে জানে যে আমার পূর্বকর্ম নির্দিষ্ট অনুসারে আমার সব কিছু ফিক্স আছে। যেটা চৈতন্য ভাগবতে মহাপুরুষ সাক্ষাৎ শিক্ষা দিচ্ছেন, দুদিন আগে শ্রীপাদ বেণুধারী পুরোটি বলছিলেন, আমি এটা যেহেতু প্রাসঙ্গিক তাই আমি পুনরাবৃত্তি করছি, মহাপ্রভু তার পার্শ্বদেরকে শিক্ষা দিয়েছিলেন ছত্র চৈতন্য ভাগবত অন্তলীলা ছত্রভাগের পথে, মহাপ্রভু এখানে মহাপুরুষ শিক্ষা দিচ্ছেন যে প্রভু যারে যে দিবসে না লিখে আহার রাজপুত্র হৌ তবে উপবাস থা, ভক্তব্য অদৃষ্ট থাকে যে দিবস লিখনে অরণ্য আসিমেলে অবশ্য তখনই। প্রভু বলছেন যে প্রভু যদি কপালে কোনো কিছু লেখে থাকে তাহলে জঙ্গলে গেলেও খেতে মিলবে, আর প্রভু যদি কোনোদিন কার খাদ কপালে খাদ্য লেখেনি তাহলে রাজপুত্র হলে উপবাস। তাহলে রাজপুত্র কী করে উপবাস, মহাপ্রভু যুক্তি দিচ্ছেন যে থাকিলে সকল দ্রব্য খাইতে না পারে, অকস্মাৎ কলহ করে কারো শোনে, সব দ্রব্য বিদ্যমান কিন্তু হঠাৎ কার সঙ্গে ঝগড়া করবে, খাবে না, ক্রোধ করে বলে মুই না খামে ভাত, দিব্যে করি রহে নিজে শির দিয়ে হাত, মাথায় হাত দিয়ে বসে থাকবে, আমি খাবো না, এরকম আর কি রাজার পুত্র। বা এটা হলো না, অথবা সকল দ্রব্য হইল বিদ্যমান, অকস্মাৎ দেহ জ্বর হইল অদষ্টান, সব কিছু রেডি, হঠাৎ দেহে জ্বর চলে আসবে। মহাপ্রভু বলছেন যে জড়বদনা কথা থাকিল ভক্ষণ, অতএব ঈশ্বরের ইচ্ছা সে কারণ, তাই ঈশ্বরের ইচ্ছা হচ্ছে গুরুত্বপূর্ণ। বা ওই জন্য মহাপ্রভু বলছেন আপনে ঈশ্বরে প্রভু সবার শেখায়, ইহাতে বিশ্বাস যার সেই সুখ পায়, ভগবান সাক্ষাৎ সবাইকে শেখাচ্ছে, এখানে যার বিশ্বাস সে আনন্দ পায়। মহাপ্রভু লাস্ট সিদ্ধান্ত দিচ্ছেন, যেতে মেতে কেনে কোটি প্রযত্ন না করে ঈশ্বরের ইচ্ছা বিনা ফল সে না ধরে, সে যত কোটি প্রচেষ্টা করু প্রভুর যদি ইচ্ছা না থাকে সেটা ফলবে না। আর এটা ব্রাহ্মণ ভালো করে জানে, ব্রাহ্মণ হচ্ছে মোস্ট ইন্টেলিজেন্ট মানে পার্সন, ব্রাহ্মণ মানে খুব বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি। এইটা প্রভুপাদ বলছে এই যে বর্ণাশ্রম ধর্মটা সব জায়গাতে আছে, আপনি এই যে সব জায়গাতে আপনি চার প্রকার ব্যক্তি দেখতে পাবেন, সব থেকে বুদ্ধিমান ব্যক্তি, সব থেকে হচ্ছে কি ক্ষত্রিয় মানে সব থেকে মানে শক্তিশালী ব্যক্তি, যেরকম বাহু হাতকে রক্ষা করে, আর সব থেকে প্রোডাক্টিভ মানে উৎপাদনকারী ব্যক্তি বৈশ্য, আর শূদ্র, এই সব জায়গায় থাকবে, আপনি তাকে ব্রাহ্মণ বলতে পারে অন্য কিছু বলতে পারেন, সব জায়গায় এটা থাকবে, প্রভুপাদ এটা বলছেন দেখুন। আর ব্রাহ্মণ এটা ভালো করে জানে, এটা হচ্ছে বৈদিক সভ্যতা, যে ভাই দেখো আমার কপালে যেটা আছে সেটা মিলবেই, ওই জন্যে যেটা মিলবে না তার জন্যে আমরা চেষ্টা করি, সেটাকে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তি যেন খুব চেষ্টা করে, এই জন্য খুব সরল জীবনযাপন করে। কীরকম সরল জীবনযাপন, এটা শ্রীল সুরক্ষস্বামী গুরু মহাজ একটা ঘটনা বলছিলেন, এটা আমার রিসেন্ট কৃষ্ণনগরে, রিসেন্ট নয় মানে কাছেই ঘটেছিল, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র সময় একটি কুণ্ডে রাজা রানী ওনার দাসীরা স্নান করতে গিয়েছিল, সেখানে রাজা কী করছে, রানীদের উপরে জল মানে এ করছে, ছিঁচছে, সিঞ্চন করছেন। তখন সেখানে ওই কুণ্ডে একটা ব্রাহ্মণের স্ত্রী আসছিল, রামদাসের ব্রাহ্মণের স্ত্রী, ও স্নান করতে আসছিলেন। তখন
একজন ওই দুজন বললে দেখো ইনি যে ব্রাহ্মণ স্ত্রী রাম মিশ্র অত্যন্ত উন্নত স্ত্রী ব্রাহ্মণ ওনাকে তখন রানী আশ্চর্য যে আমি রানী আমাকে গুরুত্ব দিচ্ছে না ওনাকে রাজাও আশ্চর্য হলো রাজা ওই ব্রাহ্মণকে দেখতে গিয়েছে আর যখন সে রাম মিশ্রকে এই রামদাসকে দেখতে যায় তখন খুব অত্যন্ত সে রামদাসের বাড়িটা সে শ্রীধরের বাড়ির মতো সে সূর্য আলোক পড়ে মানে অত্যন্ত সরল জীবন পুরো আর কি মানে সে খুব মানে তখন বলছে আমি কিছু সাহায্য করতে পারি রাজা দেখে আশ্চর্য হয়ে গেছে এত মানে বলছে না আমার সাহায্য লাগবে না আমি সন্তুষ্ট তখন বলছে আচ্ছা আপনি কী খান বলছে আমার ছাত্ররা যা দেয় পড়াশোনায় করে বলছে ছাত্ররা মনে করে যখন দেয় না বলছে তেঁতুল গাছ দেখছেন ওই তেঁতুল নিয়ে আর রাইস অন্ন আর তেঁতুল দিয়ে খাই বলে তেঁতুল যখন থাকে না তেঁতুল পাতা থাকে তেঁতুল পাতা আর অন্ন দেখুন কত মানে সরল জীবন এই জন্য প্রভুপাদ তার সমগ্র সোসাইটি সমগ্র আন্দোলন সমগ্র বর্ণাশ্রম ধর্মের সার কথা চারটিয়া ওয়ার্ডে বলে দিয়েছেন সিম্পল লিভিং হাই থিঙ্কিং মানে খুব সরলভাবে জীবন আর উচ্চ চিন্তাধারা এইটা হচ্ছে কি প্রভুপাদের খুব মানে এইভাবে বর্ণনা করেছেন এই যে ব্রাহ্মণ জানে যে খুব সিম্পল লিভিং আর ব্রাহ্মণ খুব বুদ্ধিমান যেরকম মনে করো পঞ্চম শ্রেণীতে একজন ছাত্র পড়ছে তার রোল নম্বর দুর্ভাগ্যক্রমে দুই হয়ে গেছে ওনার ইচ্ছা এক নম্বরে থাকবে তাহলে সে যত চেষ্টা করলে পঞ্চম শ্রেণীকে পারবে কি পারবে না সে ভালো করে চেষ্টা করবে ষষ্ঠ শ্রেণীতে তার এক নম্বর রোল নম্বর এক হয়ে যাবে সেরকম ব্রাহ্মণ জানে যে আমি কৃষ্ণ ভক্তি চাইবে আমি কৃষ্ণকে সন্তুষ্ট করতে চাই এই জন্য ব্রাহ্মণ খুব সুন্দরভাবে প্রচেষ্টা করে যাতে কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারে আর তার জীবনটা খুব সরলভাবে হয় এটা হচ্ছে বর্ণাশ্রম ধর্মের ফার্স্ট ব্রাহ্মণ আচ্ছা এরপরে কী আসবে ক্ষত্রিয় হচ্ছে খুব শক্তিশালী দেশকে রক্ষা করবে এটা দুটো শব্দ প্রভুপাদ বলছেন দুটো শব্দ থেকে আসছে খত আত্র ক্ষত ত্রায়েতে এতে ক্ষত্রিয় আমার সাংস্কৃতিক ভাষা জানা নাই প্রভুপাদের লেকচার থেকে এটা শুনেছি অর্থাৎ যিনি তার অধিবাসীদেরকে তার যে সাম্রাজ্যে যারা বাস করছে তাদেরকে অন্যের আঘাত থেকে যিনি রক্ষা করে তিনি হচ্ছে ক্ষত্রিয় এটা হচ্ছে ক্ষত্রিয় এবং খুব অত্যন্ত শক্তিশালী হবে উনি অহিংসা আচরণ করলে হবে না তাহলে রক্ষা করতে পারবে না তারপরে বৈশ্য কি প্রভুপাদ বলছেন 1974 ছিল প্রভুপাদ বোম্বেতে লেকচার দিচ্ছেন বলছে দেখুন এইটা হচ্ছে সমাজের ডিফেক্ট কী ডিফেক্ট এখানে কলিযুগে মানুষ কি বৈশ্য শূদ্র অ্যাকচুয়ালি বৈশ্যও নাই দেখুন ওখানে এত লোক আছেন লক্ষ লক্ষ লোক কিন্তু কেউ কি চাষ করছেন উৎপাদন করছেন এখানে খাদ্যশস্য উৎপাদন করছে কেউ করছে না বর্তমান সোসাইটি কি খালি ফ্যাক্টরি করবে নট বল্টু তৈরি করবে আর টায়ার তৈরি করবে যখন খিদা লাগবে তখন কি করবে নট বল্টু খাবে টায়ার খাবে খেতে পারবে না কি খাবে খাদ্যশস্য খাবে কিন্তু খাদ্যশস্য কোথায় আসবে ওই জন্য দেখুন 1974 এখন চালের দাম কত জানেন 10 টাকা কেজি প্রভুপাদ বলছেন আর কি যা এখন তিনগুণ বেড়ে গেছে এই জন্য এই পরিস্থিতি আর কি প্রভুপাদ বলছে এইটা হচ্ছে সমাজের ডিফেক্ট বৈশ্য তথাকথিত বৈশ্য এখন বৈশ্য নাই আচ্ছা এটা হলো বৈশ্য হলো এই যে বৈশ্য কী হবে না কৃষি গোরক্ষা বাণিজ্য বৈশ্যকর্ম স্বভাবজম কৃষি গোরক্ষা বাণিজ্য এলা করবে এটা আর শূদ্র অন্য বর্ণকে সেবা করবে আর ইয়ে যে নিয়ম তাহলে এখানে প্রশ্ন উঠতে পারে যদি বর্ণাশ্রম আপনারা যে বলছেন বর্ণাশ্রম ধর্ম ভগবান বলছেন এখন প্রভুপাদ বিশাল আলোচনা বিস্তৃত আলোচনা করবে পরে পরের দিন আলোচনা হবে যদি কেউ নিয়ম ভঙ্গ করে তাহলে কী হবে খুব বিপর্যয় নেমে আসবে সমাজে যেটা নেমে এসেছে আরও বিপর্যয় আমরা দেখতে পারি শাস্ত্র থেকে দেখব যে রাবণ খুব তো মানে কি হিংস্র ছিল সে দেখলো এই সাধু সন্ন্যাসীরা খুব তো ভালোভাবে আছে কিন্তু ট্যাক্স দিচ্ছে না এদের ক্ষেত্রে ট্যাক্স নিতে হবে প্রভুপাদ বলছে না কৃষ্ণ ভাবনা মতো সন্দেশ থেকে ট্যাক্স নেওয়া যাবে না এটা সরকার যে নিচ্ছে না সরকার খুব বিপর্যয়ে ভুগবে এটা প্রমাণ এখানে রাবণের কাছে পাবো রাবণ বললো সাধু সন্ন্যাসীদের কী দিতে হবে ট্যাক্স দিতে হবে উনি মানে বর্ণাশ্রম ভেঙে দিতে চাইছে ট্যাক্স দিতে হবে কী ট্যাক্স সাধু সন্ন্যাসী কোথায় টাকা থাকবে এরকম পরিস্থিতিতে তেঁতুল পাতা যে দেখলাম এরকম সে সাধু সন্ন্যাসী কিছু নাই কিরকম টাকা রক্ত নিতে হবে রক্ত তখন তার সব রাক্ষসে পাঠিয়ে দিল সব রক্ত এই যে কত আর সেই যুগে প্রচুর সাধু সন্ন্যাসী আপনি রামায়ণে পড়বেন হাজার হাজার সাধু সন্ন্যাসীগণ সে ঋষি মহাত্মা তপস্বীগণ থাকতেন রক্ত নিয়েছে প্রচুর রক্ত হয়েছে তাই রাবণের কাছে নিয়ে যাচ্ছে আর ঋষি মহাত্মা অভিশাপ দিয়েছে রাবণ তুই তো এই কাজ করলি এইটাই তো ধ্বংসের কারণ হয়ে যাবে তখন এইটা শুনেছে রাক্ষসে যার নিচ্ছিল তখন রাবণকে বলেছে রাবণের অবস্থা বলে হাতে বিশাল ব্যাপার তাকে অলরেডি কয়েকটা অভিশাপ আছে আগের জন্মে এই জন্মে প্রচুর অভিশাপ আছে হ্যাঁ তার রাক্ষসী প্রবৃত্তি স্টার্ট করলে বিশাল অভিশাপ আছে এই অভিশাপ পড়ে গেল রক্তটাকে কী করবে এইটা তার ধ্বংসের কারণ কী করবে তার চিন্তা করছে লাস্টে চিন্তা করলো জনক রাজা
ধার্মিক রাজা, উনার রাজ্যে এই রক্তটা ফেলে দিয়ে সাহাব নিয়ে গেছে, রক্তটা ওইখানে ফেলে দিয়ে আসছে। আর ওইখানে জাগিয়াতে জনক মহারাজ লাঙ্গল করতেন, ওইখানে মাতা সীতা ধরতি থেকে উঠে, বুঝতে পারছেন? ওইটাই কারণ হয়ে যায় রাবণের ধ্বংসের। তাহলে কি বুঝতে পারছি আমরা, যে এই যে বর্ণাশ্রম ধর্মকে ভঙ্গ করে তাহলে এই পরিস্থিতি, এই জন্য এই যে ইস্কন কাছ থেকে ব্রাহ্মণের কাছ থেকে সরকার যে ট্যাক্স নিচ্ছে, এর যে পরিস্থিতি কি হবে, যদি এটা শুনতো তাহলে আর ট্যাক্স নিত না, এরকম পরিস্থিতি। প্রভুপাত এটা মানে মানা করেছেন, এই যে এরকম পরিস্থিতি। এবং আমরা বুঝতে পারি যে একটা ঘটনা আমরা বলছি যে এটা কত ভয়ঙ্কর হয়ে যায়, যে কেউ যদি ব্রাহ্মণের বা দেবতার বা ভগবানের সম্পত্তি হাতে নেওয়া তো দূরের কথা, কি চুরি করার বা বাড়ি নিয়ে যাওয়ার ভাবনা করে সে অধপতিত হয়। একটা ঘটনা, এটা হচ্ছে সন্ত তুলসীদাসের ঘটনা। একবার সন্ত তুলসীদাস প্রভু রামকে দর্শন পাচ্ছে না, উনি মানে ওনার বিশাল ঘটনা, উনি জাস্ট বাড়ি ছেড়ে গেছে, সব কিছু ছেড়ে গেছে আর প্রভু রামকে দর্শন করবে, তার মনে বিশাল উৎকট বাসনা জেগেছে। উনি আগের জন্ম ওনার স্ত্রীর প্রতি খুব আসক্তি ছিল, একটা ঘটনা করবে এইরকম আসক্তি রাম প্রতি হয়ে গেছে, একটা পূর্বজন্ম সুকৃতি, নাহলে হঠাৎ মানুষের এরকম হয় না, এটা জানতে হয় বহু সুকৃতি। তখন উনি গেছে, গিয়ে রাত্রে রাম চিন্তা করতে করতে নিদ্রা এসে গেছে, তখন একটা পিসাজ এসেছে স্বপ্নে, এসে বলছেন। এবং উনি কী করতো, ওনার প্রতিদিনের কাজ সেখানে ছোটো কুটিরে থাকতো, প্রতিদিন সকালে যেত শৌচাদি ক্রিয়া যেত, যাওয়ার পরে গঙ্গা স্নান করতো, আসার পরে সে শৌচের অবশিষ্ট যে জলটা যা থাকতো বালতিতে ওইটা একটা ঝোপের ভিতরে ফেলে দিত, ফেলে দিয়ে চলে আসতো। ওই দিন আর একটা মানে অনভাব মানে সাবধান ছিল না, ওই দিন অসাবধান বশত ওই জলটা ঝোপের ভিতরে ফেলেনি, অন্য কোথাও ফেলে দিয়েছেন। আর রাত্রে পিসাস এসেছে, এসে বলছেন, হে ব্রাহ্মণ কুমার, আপনি কেন এই জলটা এই ঝোপের ভিতরে ফেলেননি? তখন উঠে পড়েছে ভয়ে পুরা, পিসাস এসে বিশাল বড় ভয়ঙ্কর পিসাস, বিকট মানে বিকট টুপি, উঠে পড়েছে, উঠে বলছেন, আমি অ্যাকচুয়ালি অপরাধ করেছি, আমার এটা করা ঠিক হয়নি, পিসাস জল আমার শৌচাগারে অপবিত্র জল। বলে, না না ব্রাহ্মণ কুমার, আপনি অসন্তুষ্ট হবেন, আপনি ভয় করবেন না, দেখুন ব্রাহ্মণ কুমার, আমি হচ্ছে অভিশপ্ত পিসাজ, হ্যাঁ আমি আমার অভিশাপ আছে। বলছি, আপনি হ্যাঁ আপনি তাহলে কি, আপনি যদি দুঃখ না ভাবেন তাহলে বলুন কি অভিশাপ পেয়েছেন। না আমি অভিশাপ পেয়েছি এই জন্যে, এবং একটা আশীর্বাদ, একটা ছোট পুণ্যের প্রভাবে আমি একটা আশীর্বাদ পেয়েছিলাম, এই একজন ভালো ভক্তের শৌচ মানে শৌচান্তে জল খেয়ে আমি তৃপ্ত হব। অভিশাপটা কি আর আশীর্বাদটা বা কি, পুণ্যটা কী ছিল? বলছে, অভিশাপটা এরকম, আমি নন্দীগ্রামে একজন খুব ভালো ব্রাহ্মণের পরিবারে জন্মগ্রহণ করি, আমি বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য প্রবল ফলে একজন রাজার সভাপণ্ডিত হয়ে যাই, এবং সে সভাপণ্ডিত হয়ে যাই, রাজা আমাকে খুব ভালোবাসে, প্রচুর ধন সম্পদ দেয়, আমি ধনী হয়ে যাই, কিন্তু এ ধন পেয়ে পেয়ে কী হয়েছে, ধনের মোহে আরও ধন চাই আরও ধন চাই, এরকম আঁকড়াতে সার করি, ধন মোহ ছাড়তে পারি না, যদিও শুনি আমি ব্রাহ্মণ আমার ধন আবশ্যকতা নাই, তথাপি আমি মোহ ছাড়তে পারি না, এরকম আমার হয়ে গেছিলো। আর তখন কী হয়, আমি যারা এই রাজার সভাতে সব দরিদ্র ব্রাহ্মণ আসতো বহুত বসতো, আমি রাজার কাছে কী করতাম, রাজার প্রিয় ছিলাম, বলতাম এই এই ব্রাহ্মণের জন্য কিছু টাকা দিন, খুব গরিব, রাজা তখন দিত, আমি পকেটেস্থ করতাম উদরস্থ করতাম। এর ফলে কী হয়, এই যে ব্রহ্মস্ব অপহরণ করলাম খুব কঠিন, ব্রাহ্মণকে সেবা করা উচিত। রূপপাদ বলছেন বৈদিক সিস্টেম কী ছিল, ব্রাহ্মণ ভজন ছিল, কোনো দরিদ্র ভজন বলে কোনো উল্লেখ ছিলাম, আমি কী করলাম ব্রাহ্মণের সম্পত্তি খেতাম, এর ফলে এরকম হয়ে গেল। বলে, ঠিক আছে আপনি নন্দীগ্রামে ছিলেন, এখানে কী করে আসলেন? না রাজা পিসাজ বলছে, আমি ছিলাম কি, রাজা ছিল খুব ধার্মিক, একদিন সমস্ত পরিবার সহ উনি এসেছিলেন, কোথায় উনি এসেছিলেন, এই কাশীতে বিশ্বস্ব দর্শনের জন্য, তখন আমি এই লোকটা ছাড়তে পারি, তখন সেই কর্মটা করতে থাকি, একদিন আমাকে সাপ দংশন করে রাজা বিশাল চেষ্টা করে, তথাপি আমি মরে যাই, তখন যমদূতরা আসে, যমদূতরা নিতে পারলো না, সব শিবদূতরা আসে তাকে বারণ করলো, তখন আমাকে শিবদূতরা বললো, তুই যে পাপিষ্ঠ, প্রচুর কষ্ট ভোগ করবি, এখানে থাকবি, কিন্তু তুমি একটা পুণ্য করেছ। সে পুণ্যটা কি, না একদিন একটা ব্রাহ্মণ রোদে তৃষ্ণার্ত হয়ে আসে আর জল চায়, আর তখন আমার শৌচের জন্য আমি জল রেখেছিলাম, সে ভালো জল ছিল না, সেই জলটা তাকে দেই, এত তৃষ্ণতা ছিল ওইটা খেয়ে তৃপ্ত হয়েছে, এই পুণ্য। ওই জন্য কোনো ভক্ত ব্রাহ্মণের এই শৌচান্ত জল খেয়ে তুমি তৃপ্তি হয়ে উদ্ধার লাভ করবে, এইটা পুণ্য দেয়। আর দেখুন আপনি প্রতিদিন দিয়েছেন, আর একদিন দিলে আমি উদ্ধার হয়ে যাব, আপনি দয়া করে দিবেন, প্রতিবদলে আপনি যা চান। বলছে, আমি রামকে চাই আর কাকু চাই না। তুলসীদাস বলছে, মানে উৎকণ্ঠ আসানা, ভগবান রামকে চাই উনি আর কি। বলছে, দেখুন প্রভু ব্রাহ্মণ কুমার, আমি যে রামকে বলতে পারতাম কী করে পাবেন, তাহলে আমি কেন এই কষ্ট ভোগ করতাম, আমি কিন্তু বলে দিতে পারি কি আপনাকে রামকে দিবেন। প্রভু হনুমান, এখানে রাম কোথায় অল্প দূরে, প্রভু হনুমান একটা ব্যাধিগ্রস্ত রূপে আসে। ব্যাধিগ্রস্ত রূপে কেন আসেন, যাতে কাউকে না চিনতে পারে,
ক্লাসের বহু আগে আসে, বসে থাকে চুপচাপ, ক্লাসের সবার লাস্টে যায়। তাহলে সবার লাস্টে কেন যায়? বলছে যাতে কেউ তাকে ফলো না করে। এই কাশীর অনতি দূরে একটা বিশাল গভীর জঙ্গলে উনি থাকেন, ওনাকে ধরবেন তারপরে দিবে। এর আরও ঘটনা আছে যা এখানে উনি তাহলে কী বুঝতে পারছি, ব্রহ্মস্ব কে যে ব্রাহ্মণের সম্পদ অপহরণ করে তাহলে সেই পরিস্থিতি। তাহলে বৈদিক সিস্টেমে যে ব্রাহ্মণকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো এই পরিস্থিতি, এই জন্যে এটা যে বর্ণাশ্রম সিস্টেম, এর মাধ্যমে কী হবে না সবাই কৃষ্ণকে ফলো করবে, কৃষ্ণ ভক্তি যাতে পেতে পারে ওই জন্য অগ্রগতি হবে। আচ্ছা, এখানে কেউ প্রশ্ন করতে পারে, সাধারণত বহু বহু ভক্তের মাথাতে একটা ঢুকে থাকে, কী ঢুকে থাকে? বর্ণাশ্রম, বর্ণাশ্রম পালন করতে হবে? চৈতন্য চরিতমত মতে মহাপ্রভুর শিক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ, জানে যারা চৈতন্য পড়ছেন। আর আপনি এই বর্ণাশ্রম ধর্মের কথা বলছেন, এটা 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 হচ্ছে স্তর অনুযায়ী। মানে দেখুন, আমার অনুকরণ করলে হবে না বা ডিঙ্গিয়ে গেলে হবে না, এটা ভগবান দিয়েছেন আমাদের চেতনা অনুসারে। আমরা যদি ডাইরেক্ট বর্ণাশ্রম ধর্মকে লঙ্ঘন করিয়ে পরমহংস ধর্ম পালন করতে যাই তাহলে কিন্তু অবস্থা হবে। আমরা যেহেতু ওই স্তরে নাই, যেরকম ছিল রাধা গোবিন্দ গোস্বামী মহারাজ উদাহরণ দিচ্ছিলেন, কী দিচ্ছিলেন, একবার একজন ব্যক্তি ধ্রুব মহারাজের চরিত্র পড়ে খুব উৎসাহ পেয়ে গেছে, ছ মাসে ভগবান, আমিও ছ মাসে ভগবান পাবো, বিশাল তপস্যা করতে স্টার্ট করেছে ধ্রুব মহারাজের মতো। দশ দিন পরে হসপিটালে ভর্তি, স্লাইন স্টার্ট হয়ে গেছে, সেখানে তপস্যা করছে, এরকম পরিস্থিতি এরকম। এইটা হচ্ছে মূল জিনিস, এরকম পরিস্থিতি হয়ে যাবে। আমরা প্র্যাকটিক্যাল দেখতে পারি, যেরকম ছিল প্রভুপাতের আন্দোলন সময়, প্রভুপাত যে কথা বলেছেন উনার কথাতে বিশ্বাস হারিয়ে বহু ভক্ত এদিকে সেদিকে চলে গেছে, এদিকে সেদিকে মানে পরমহংস ধর্ম পালন করার জন্য। হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি না তাদেরকে। আর প্রভুপাতও খুব অসন্তুষ্ট ছিলেন, প্রভুপাত ছিল ভক্তি সিদ্ধান্ত, ভগবান এত প্রিয়জন, কি কলিযুগে দেখুন খালি আমাদের আচার্যগণ ভবিষ্যৎবাণী করেনি, খালি মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে না, অন্যান্য পুরাণে শ্রী সম্প্রদায় মহান মহান আচার্যগণ প্রভুপাত যে আসবে ভবিষ্যৎবাণী করে গেছে। এত বড় মহাপুরুষ ভগবান, এত নিজজন, উনি যে বিধানটা করি উনি জানে, ভালো করে জানে আমাদের কি অধিকার, সেই অনুসারে বিধান করে গেছেন, আস্তে আস্তে পাবো। আচ্ছা, আর এখানে কিন্তু আমাদের এইটা কিন্তু ভক্ত ক্ষেত্রে বহু সময় প্রযোজ্য নয়, যেরকম যারা মহান মহান ভক্ত, এটা যে দৈব বর্ণাশ্রম প্রভুপাত প্রতিষ্ঠা করেছেন, এবং বর্ণাশ্রমের উদ্দেশ্যটা কী বলছে, অথপ্রমী দেজশ্রেষ্ঠ বর্ণাশ্রম বিভাগস সৌতেষ্ঠ ধর্মস্থ হংসী হংসীদি হরি তোষণ, ভগবান হরির তোষণ করা। আর যদি এটা হচ্ছে মূল উদ্দেশ্য বর্ণাশ্রম ধর্ম, আমি ব্রাহ্মণ, আমি সব ঠিকঠাক করছি, আমার খুব অহংকার চলে আসে, কিন্তু আমার কৃষ্ণ যে সন্তুষ্টি করবো আমি এটা উদ্দেশ্য নাই, মনে করো আমি হরি কথা বলছি এইটা মাধ্যমে, আমি মনে করো ওই স্ট্যান্ডার্ড থেকে, আমার উদ্দেশ্য নেই রাধারানী রাধা মাধব খুশি হবে, মহাপ্রভু খুশি হচ্ছে, আমার উদ্দেশ্য নাই, আমার উদ্দেশ্য অন্য কিছু, তাহলে এটা বেকার। কীভাবে বেকার বলছে, মানে সময় এভাবেই কেবল, সব কিছু কেউ যদি করে এত ধর্ম করলে বেকার শ্রম। কীরকম বেকার, একটা উদাহরণ দিচ্ছে, মনে করো খুব খরচা করে, কোটি কোটি টাকা খরচা করে, যেরকম বর্তমান দিনে হচ্ছে শহরে অঞ্চলে, কোটি কোটি টাকা করে মেয়ে বিবাহ দিয়েছে, তার পিতাশ্রী মেয়েকে বিবাহ দিয়েছে, মেয়ে খুবভাবে সুন্দরভাবে বিবাহ হয়েছে, কিন্তু দেখা গেল কিছুদিন পরে মেয়ের আর স্বামীতে আসক্তি নেই, আসক্তি অন্য জায়গায়, তাহলে বিবাহ কী বা মূল্য হলো, এরকম পরিস্থিতি। এইটা হয়েছে যেরকম বর্ণাশ্রম ধর্ম ঠিকঠাক পালন করছি, কিন্তু ভগবান হরির কথাতে আমার আসক্তি হচ্ছে না, ভগবানে আমার আসক্তি হচ্ছে না, তাহলে জানতাম এটা বেকার, শ্রম এভাবেই কেবল। আর ছিল প্রভুপাত কী করেছেন, দৈব বর্ণাশ্রম প্রতিষ্ঠা করেছেন। এখানে কী করতে হবে, এরকম নয় যে একজন ব্রাহ্মণ ব্রাহ্মণই কাজ করবে, এরকম নয়, একজন ব্রাহ্মণ ভগবান কৃষ্ণ সন্তুষ্ট হনে সে কী করবে, এই সামনে ঝাড়ু দিবে, সে তার মনে কোনো দ্বিধাবোধ আসবে না, এটা হচ্ছে দৈব বর্ণাশ্রম। যেরকম ছিল ভক্তি সিদ্ধান্ত সুরেশ ঠাকুর, এক সময়ে যখন ফসল হয়ে গেছে, যখন ফসল হয়ে গেছে তখন ওই যে কাটছিল লেবররা ওনার স্ট্রাইক করছে, টাকা বাড়াতে হবে, ভক্তি বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে। যে ভক্তি সিদ্ধান্ত শুনছিলেন তো সন্ন্যাসী হিসেবে তোমরা কাটো, সন্ন্যাসী গণ গিয়ে কাটছিলেন ধান, তো লেবররা দেখছে আরে হচ্ছে না, তো তোমরা আবার ফিরে এসেছে। গুরু মহারাজ এবার বলছিলেন যে লং বিল্ডিং ছাদ ঢালাই হতে হতে সে কী হয়েছে, সে বলছে টাকা বাড়াতে হবে, কাজ বন্ধ করেছে। প্রভুপাত ছিলেন, প্রভুপাত যখন শুনলো যে তোমরা গিয়ে চালাও, সব সন্ন্যাসী সব ভক্তরা গিয়ে কাজে করছেন, গুরু আমি মেশিন চালাবে কে, তখন আমি জানতাম মেশিনটা চালালাম, সব মিক্স করা মেশিন, সবাই নিয়ে এ করে করে চলে কাজ চললো আর কি। দেখুন সন্ন্যাসী এই করছেন সব, এটা যে দৈব বর্ণাশ্রম, কৃষ্ণ সন্তুষ্টির জন্য যে কোনো কিছু করছে, মন নিমিত্ত কৃতম পাপম ধর্মায় এব কল্পতি, এমনকি ভগবান এরকম বলছেন আমার জন্য কেউ যদি পাপ করে, 100% ভগবান স্বার্থ যদি করে সেটাও ধর্ম, কিন্তু সাবধান
এটা ভগবান যেন 100% থাকা চাই। দেখো একজন ভক্ত প্রভুপাদের শিষ্য, কিছু ফুল চুরি করতো ভগবানের সেবা দিত, প্রভুপাদ যখন জিজ্ঞাসা করবো না করা দরকার নাই এটা। আচ্ছা টাইম হয়ে গেছে, তাহলে এখানে রাখছি। জয় গ্রন্থরাজ শ্রীমদ ভাগবতম কি, জয় জগৎগুরু শিল প্রভুপাত কি, জয় রাধা মাধব কি, জয় নিতায় গৌর প্রেমানন্দে হরি হরি ও, প্রভুপাত কি জয়। হ্যাঁ প্রশ্ন করুন। আচ্ছা।